বড় হয়ে ওঠার পরে এটা ছিল আমার প্রথম ঘুরতে যাওয়া, প্রথম পাহাড়ে যাওয়া, প্রথম এত কাছ থেকে পাহাড়কে দেখা, প্রথম এত কাছ থেকে মেঘকে দেখা। সো দিস ইজ দি স্টোরি অফ মাই নীলগিরি ট্রিপ, 1 অক্টোবর 2020। যদিও এই ট্যুরটা আমাদের মোটামুটি আনপ্ল্যান্ডই ছিল, তারপরেও আমরা ভোর 5:30টার দিকে যথারীতি বাইক দিয়ে রওনা করলাম। আর তখনও আকাশটা অতটা পরিষ্কার না, সূর্য তখনও ওঠেনি। আমরা আল্লাহর নাম নিয়ে রওনা শুরু করলাম। মোটামুটি 10 মিনিটের মধ্যেই চিটাগাং শহর থেকে বের হয়ে গেলাম, নতুন ব্রিজ পার হলাম। তো নতুন ব্রিজের থেকে সানরাইজটা দেখতে রিয়েলি অ্যামেজিং লাগতেছিল। যদিও আমি বাইকে ছিলাম, অতটা দেখার স্কোপ আমার হয় নাই। আর ফরচুনেটলি আর আনফরচুনেটলি আমি ম্যাক্সিমাম টাইম ড্রাইভ করছি। আমি আমার মামাকে পিয়ন হিসাবে নিয়ে যাচ্ছিলাম, তো ভিডিওটা টোটালটাই মামার করা। টোটালটা বলতে যতটুকু সময় আমি ড্রাইভ করতেছিলাম। তো এই জন্য আমার ভিডিওতে আমি মোটর ব্লগিংটা একটু কম দেখাতে পেরেছি। সাতকানিয়া পৌঁছে নাস্তা করলাম, যেখান থেকে মূলত আমরা হয় বান্দরবান যেতে পারতাম অথবা কক্সবাজার। লাইক হঠাৎ করে ভাবলাম যে না হয় এক কাজ করি, বান্দরবান না যেয়ে কক্সবাজার ঘুরে আসি। বাট ওই যে উদ্দেশ্য যে পাহাড় দেখতে যাব, তো আমি বললাম যে না ঠিক আছে, আমরা বান্দরবানের উদ্দেশ্যে আসছি, তো বান্দরবানই যাব। মামা যেহেতু বেশি ফুটেজ নিতে পারছিল না, লাইক মামা ইউজ টু ছিল না ভিডিওটা রেকর্ড করার জন্য, তো আমি বললাম কি তাহলে আপনি ড্রাইভ করেন, আমি ভিডিওটা নিই। তো সেই কথা অনুযায়ী সাতকানিয়া মোড় থেকে, মানে বাস স্টপেজ যেখানে বা যে 3 রাস্তার মোড় ছিল, ওখান থেকে মামা ড্রাইভ করা শুরু করলো, এন্ড আমি পেছনে পিলিয়ন হিসাবে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে দূর দূরে পাহাড় দেখা যাচ্ছে। যতটা পাহাড় দেখছি ততটাই আমার মানে খুশি ব্যক্ত করার মতন হচ্ছে না। আমি মানে ব্যক্ত করতে পারবো না, আমি এতটা খুশি হচ্ছিলাম। রাস্তায় যেতে যেতে কয়েকটা জায়গায় ভাঙা রাস্তা পেয়েছি সাতকানিয়া থেকে বান্দরবান পর্যন্ত পৌঁছাবে। তো এর মধ্যে যেই ভাঙা জায়গাগুলো পেয়েছি, এগুলো ম্যাক্সিমামই রাস্তায় কাজ হচ্ছে সেজন্য। দূরে পাহাড়টা দেখতে ঠিক যতটুকু সুন্দর লাগছে, রাস্তার পাশে মাঠ আর উপরের আকাশটা দেখতে ঠিক ততটাই সুন্দর লাগছে। কিছুক্ষণ পর আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া শুরু করলাম। লাইক আই কান্ট এক্সপ্রেস মাই ফিলিং। আমি এই ভিডিওটা যদি টোটাল চাই তখন করতে পারতাম, মানে ভিডিওটার সাথে যদি অডিওটা একসাথে করতে পারতাম, হয়তো বা কিছুটা বুঝাইতে পারতাম যে আমি কতটা এক্সাইটেড ছিলাম। বাট এখন যেহেতু ভয়েস ওভার করতেছি, অনেক কিছুই, অনেক এক্সাইটমেন্টই মিস চলে যাচ্ছে। বাট আমি যতটা পারছি ততটা ট্রাই করছি। আর এটা আমার প্রথম ভয়েস ওভার, সো একটু ম্যানেজ করে নিতে হবে। যাই হোক, তো আমরা পাহাড়ের মাঝ দিয়ে যাওয়া শুরু করলাম। লাইক এই উপরে উঠছি, এই নিচে নামছি। তখন আমরা বান্দরবান শহরে পৌঁছাই নাই। তো পাহাড়ের ভিতর দিয়ে যেতে যেতে অনেক রকম দৃশ্যই দেখছি। হঠাৎ দেখতে পেলাম যে পাহাড় কাটা, আর পাহাড়ের গা ক্রমাগত ঘামিয়ে পানি পড়ছে। তার থেকেও বেশি সুন্দর লাগছে ঠিক যখন দেখলাম যে পাহাড়টা জাস্ট ক্রস করার সাথে সাথে আমি আকাশ দেখছি, এবং আকাশটা অসাধারণ সুন্দর লাগছিল। তো এভাবেই যেতে লাগলাম, সাপের মতন রাস্তা, ডান বাম উঁচু নিচু, ভালোই লাগছিল। আমি ভিডিও হিসাবে বসে বেশ এনজয় করছিলাম, কজ আমি ভিডিও করতে পারছিলাম। যেতে যেতে দেখলাম যে পাহাড়ি মানুষের জীবন ব্যবস্থাটা এখনো আঞ্চলিক, তাদের আঞ্চলিকতাটা এখনো রেখেছে। যে
যেতে যেতে হঠাৎ যখন দেখলাম যে না এখন আর আমি পিজন হিসেবে থাকলে চলবে না, লাইক বাইকের অবস্থা টু মাচ প্যাথেটিক বলা চলে, কজ বাইক নিতে পারছিল না। আমরা অলমোস্ট বাইকে 200, কজ আই এম অলমোস্ট 120 or 125, আর মামারও ওজন ছিল মোটামুটি 80 or 85। আমরা সুইচ করলাম, আমি রাইডার হিসাবে গেলাম। বান্দরবান শহর পার হওয়ার পরে আমরা প্রথম যেখানে দাঁড়ালাম সেটা হলো মিলনছড়ি। খুব কম সময় গিয়েছিলাম মিলনছড়িতে, লাইক 5 minutes or 10। তো মিলনছড়িতে অপরূপ সৌন্দর্য কেবল শুরু হচ্ছিল। তো আমরা দু একটা ছবি তুললাম, একটু ভিডিও করলাম আমি, দেন আবার রওনা হলাম। তো রওনা হয়ে আমি কিছু দূর গেলাম, মিলনছড়ি থেকে জাস্ট কিছু দূর। আমি জাস্ট যেই ভিউটা দেখলাম সেই ভিউটা দেখে আই গট ব্ল্যাঙ্কড। দাঁড়ালাম, ছবি তুললাম আর একটা ছোট্ট ভিডিও করলাম। তো সুন্দর বলার মতন না, লাইক যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। বেশ কিছু জায়গায় জবা ফুলের গাছ আছে, অসাধারণ সুন্দর লাগছিল, কারণ জবা ফুল ফুটে রয়েছে আর সবুজের মাঝে লাল ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু মতন লাগছিল। সার্টের একটা পয়েন্টে এসে আমি আবার ব্ল্যাঙ্ক হয়ে গেলাম। ভিউ দেখে জাস্ট আমি ব্ল্যাঙ্ক হয়ে গেলাম। আকাশে হালকা হালকা কালো কালো মেঘ, নিচে পুরাটাই সবুজ, পুরাটাই সবুজ, পুরাটাই পাহাড়ের ঘেরা। মানে নিজের আমি যা দেখছি সব, আমি পাহাড়ের উপরে আছি এমন একটা অবস্থা, বাট আমার থেকেও উপরে অনেক পাহাড় রয়েছে আমরা যেগুলোতে যাচ্ছি। তো এইখানকার ভিউটা ছিল এমন যে সূর্যটা মেঘকে ভেদ করে যেখানে পড়ছে সেখানটা ব্রাইট, আর যেখানে পড়ছে না সেখানটা ডার্ক। সো দ্যাট লুকস সো মাচ বিউটিফুল। আমি ওখানে মোটামুটি 10 মিনিট 15 মিনিট মতন একটা রেস্ট নিলাম, এন্ড এরপরে এখন আমরা ব্রেক নেই নাই, আমরা আবার চলতে শুরু করি। আমরা একবারে যে দাঁড়াই বা একবারে যে থামি নীলগিরিতে, এন্ড নীলগিরিতে ওঠার পরে আই জাস্ট শকড হোয়াট আই এম সিইং। আমি কি দেখছি এটা, আমি কখনো ভাবিও নাই যে নীলগিরি আসলে এত সুন্দর হবে। সো আমি নীলগিরিতে উঠে টপ অফ দ্য পয়েন্টে যে আমি জাস্ট দেখতে শুরু করলাম নীলগিরির সৌন্দর্য, পাহাড় আর মেঘ। মেঘগুলা যতটা সুন্দর পাহাড়ও ঠিক ততটাই সুন্দর, কোনোটার থেকে কম না। বাট আমি একটা জিনিস মিস করতেছিলাম, সেটা হলো যে মেঘ কই। আমি তো আসছি কাছ থেকে মেঘকে দেখতে, আমি তো মেঘকে দেখছি বাট মেঘ তো এখন আমার উপরে, বাট মেঘ কই। সো আমি এদিক ওদিক দেখছিলাম, ভিডিও করছিলাম, এন্ড সার্টেন একটা পয়েন্টে আমার চোখ আটকে গেল। I saw clouds. So আমি দেখে দৌড়ে গেলাম, এন্ড যাওয়ার পরে আমি জাস্ট দেখলাম যে yes, clouds are here but not close to me. আমি জাস্ট মেঘগুলো পাস হয়ে যাচ্ছিল দূর দিয়ে, সেটাই দেখছিলাম। অসাধারণ ভিউ, নিচে পুরাটাই পাহাড়, দূরে যত দূর চোখ যাচ্ছে শুধু পাহাড়ের সবুজ আর পাহাড়ের সবুজ, আর উপরটা মেঘ, আমার সমানে মেঘ, আমার আই লেভেলের মেঘ রয়েছে। আমি প্রচুর এনজয় করতেছিলাম। তো আমি ভিউ দেখতেছিলাম, এন্ড আমার ঠিক উল্টা সাইডে আমি হঠাৎ যখন মুভ করছি আমি দূরে দেখলাম যে কি যেন একটা প্লেসটা এত সুন্দর কেন লাগছে, মেঘগুলো এত সুন্দর। তো আমি একটু করে এগিয়ে গেলাম আর এগিয়ে পুরো একদম স্তব্ধ হয়ে গেছে। লাইক আমি দেখে বললাম ও মাই গড, এত সুন্দর আমি কল্পনাও করতে পারি নাই, এত সুন্দর আমি কল্পনাও করতে পারি না। আমি কতটা উঁচুতে ছিলাম আমি তখন ফিল করলাম যে আমি আসলে ঠিক কতটা উঁচুতে আছি। এই পয়েন্টটাতে এসে আমার মনে হচ্ছিল যে সার্থক, আমার এবারের ট্যুরটা সার্থক, আমার প্রথম ঘুরতে যাওয়া সার্থক, আমার প্রথম ট্রিপটা সার্থক। আমি এই জায়গায় দাঁড়িয়ে একটু আমার ফেসটা দেখালাম, কারণ এত সময় আমি আমার ফেস দেখাই নাই, শুধু মাস্ক পরা ছিল। অবশ্য টোটাল জার্নিটাই আমি মাস্ক পরে করেছিলাম। সরি, আমার কাছে আর কোনো ফুটেজ নাই ব্যাক আসার বা আমার রাস্তায় যাওয়ার আসার। কারণ হইল আসার সময় পুরাটা রাস্তায় আমি রাইড করেছি, বাট it was really a memorable trip for me. Thanks for watching. যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যদি আমি সাপোর্ট পাই, I will come back again with another trip or tour or motovlog video with you. Thank you.
আসলে কিছু অনুভূতি ব্যক্ত করার মতন না, আর কিছু সৌন্দর্য বর্ণনা করার মতন না।